তুলু কি হয়েছে? উলি বাবালি উলি বাবালি উলি বাবালি কি হয়েছে? এটা মা বল একবার, একবার মা বল, একবার মা বল, মা বল, বল মা, বলো মা, বলো, বলো মা। দীপু বল একবার, দীপু বলে, দীপু বল। এই কট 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 ওলি বাবা বলে। আচ্ছা আবার মা বলে, আবার মা বলে। ওরে বাবা বলে, অত আদর খায় না, অত আদর খেতে নেই। আচ্ছা ওলি বাবা বলে, এবার মা বলো, একবার মা বল। আবার আবার চুপ কর। আচ্ছা ঠিক আছে, এবার চুপ কর। আচ্ছা ঠিক আছে, সোজা করো, একবার সোজা করো, সোজা করো মুখটা, সোজা করো, এই সোজা কর, এই সোজা কর। এবার মা বল, বল মা, বলো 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 বলো। এবার মুনাই বল, মুনাই বল, বল মুনাই বল, এক দেবো বল, বল সোনু দাদা। সোনু ভাই হবে না, ভাইপো। ও তো তোমাকে তো বৌদি বলো, দাদা, দীপু দাদা। হ্যাঁ ভাইপো হবে না? ও ভাইপো, এ তো দিদি। এ নাও দিদি নাই, ওলি বাবা রে, পিসি। ওলি বাবা রে, তুলু সোনু। তুই আসিনি, তোর মাকে ঝাড় করে দিয়ে দেবে। ও আসে না, কামড়া দেবে।